আগুনের এই তীব্রতা দেখেই বোঝা যায় কতটা ভয়াবহ আকার ধারণ করেছে যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের দাবানল। চোখের পলকেই পুড়ে ছাই একরের পর একর বনাঞ্চল। বনভূমি ছাড়িয়ে দাবানল ছড়িয়েছে লোকালয়েও। লেলিহান শিখা থেকে প্রাণে বাঁচতে অনেকেই পানিতে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হয়েছেন। পরিস্থিতির সবচেয়ে বেশি অবনতি হয়েছে সমুদ্র বেষ্টিত মাউই অংশে লাহাইনা শহরের। আগুনে পুড়ছে একের পর এক ঘরবাড়ি সহ অনেক ঐতিহ্যবাহী স্থাপনা। প্রাণহানি এড়াতে বন্ধ করে দেয়া হয়েছে অনেক গুরুত্বপূর্ণ সড়ক। প্রতিদিনই বাড়ছে নিহতের সংখ্যা। দুর্ঘটনা এড়াতে স্থানীয়দের পাশাপাশি অন্তত 11,000 পর্যটককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে লাহাইনা শহরে কয়েক হাজার মানুষ এখনও বিদ্যুৎহীন অবস্থায় আছেন। শুধু লাহাইনা নয়, পুড়ে গেছে একাধিক গ্রামও। এদিকে দ্বীপটির পশ্চিমাঞ্চল একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে বলেও জানা গেছে। দুর্ঘটনা এড়াতে অঞ্চলটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনতে কাজ করে যাচ্ছেন কয়েকশো দমকল কর্মী। ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টারও। তবে বাতাসের বেগ বেশি থাকায় আগুন কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না তারা। এদিকে দাবানলে নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে স্থানীয়দের সতর্কতা অবলম্বনের পরামর্শও দেন তিনি। আফরিন মৌ, সময় সংবাদ।